আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ফিউচার টেক বাংলাদেশ। নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম। আমার সামনেই দেখতে পাচ্ছেন কলমি P71 স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটা এখন আনবক্সিং করব। দেরি না করে ভিডিওটি স্টার্ট করে দিচ্ছি। এগুলো আমাদের মেনু ওয়াচটা, খুবই চমৎকার। সাথে রয়েছে ইউজার ম্যানুয়াল। এই স্মার্ট ওয়াচটি কীভাবে কানেকশন করবেন অল ডিটেলস এই ম্যানুয়ালে দেওয়া রয়েছে। এর পাশে দেখতে পাচ্ছি কিউআর কোড। এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনার ফোনে গুগল প্লে স্টোর নিয়ে যাবে। গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে স্মার্ট ওয়াচটি কানেক্ট করতে পারবেন। সাথে রয়েছে ইউএসবি টু ম্যাগনেটিক চার্জিং কেবল। আমাদের কাছে নিউজ চলে আসছে কলমি ব্র্যান্ডের P71। তো এখন দেখব এই স্মার্ট ওয়াচে কী কী ফিচার রয়েছে। এদিক থেকে যদি সোয়াইপ করি, এখানে দেখতে পাচ্ছি স্পোর্টস রেকর্ড ফোন। এই স্মার্ট ওয়াচ দিয়ে আপনি ডায়াল করতে পারবেন, রিসিভ করে কথা বলতে পারবেন, কেটেও দিতে পারবেন। ভয়েস অ্যাসিস্ট্যান্ট, হার্ট রেট মনিটরিং, স্লিপ মোড, SPO2, ভিপি, অ্যালার্ম, ওয়েদার, ফ্ল্যাশ লাইট, টাইমার, স্টপ ওয়াচ, ক্যালকুলেটর, ক্যামেরা, গেমস, মেসেজ, মিউজিক, সেটিংস, সাউন্ড, ডায়াল সেটিংস, ফাইন্ড মাই ফোন, ব্রাইটনেস, কিউআর কোড, ল্যাঙ্গুয়েজ, রিসেট, পাওয়ার অফ, ফ্যাক্টরি রিসেট সিস্টেম। এখন দেখবো এই স্মার্ট ওয়াচে কয়টি ওয়াচ ফেস রয়েছে। ডিসপ্লেতে 2 সেকেন্ড ক্লিক করে ধরে রাখবো। ধরে রাখার পর এরকম একটি অপশন চলে আসবে। এদিকে সোয়াইপ করলে দেখতে পাচ্ছি অনেকগুলো ওয়াচ ফেস রয়েছে। 5 থেকে 6টার মতো ওয়াচ ফেস ডায়ালে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপসে আরও অনেক ওয়াচ ফেস রয়েছে। কলমি P71 স্মার্ট ওয়াচটি যদি আপনারা পারচেস করতে চান, অবশ্যই আমাদের টেকডেনের শোরুমে চলে আসবেন। এই স্মার্ট ওয়াচে রয়েছে IP68 ওয়াটার রেজিস্টেড। বৃষ্টি ছিটা ফোটা পানিতে সমস্যা হবে না, সুইমিং গোসল করতে পারবেন না। কলমি P71 স্মার্ট ওয়াচের 4টি কালারই পেয়ে যাবেন আমাদের টেকডেনের শোরুমে। ব্ল্যাক, ব্লু, গোল্ড এবং মেরুন, এই 4টি কালারই আমাদের টেকডেনের শোরুমে রয়েছে। আপনারা যদি পারচেস করতে চান, অবশ্যই চলে আসবেন আমাদের টেকডেনের শোরুমে। তো এই ছিল কলমি P71 স্মার্ট ওয়াচটির আনবক্সিং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।